আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাফিয়ার শুভ। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি উত্তর মেট্রো রেল স্টেশনে। আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যে আমরা যে ঢাকা মেট্রো রেলে চড়ছি, তো এই ঢাকা মেট্রো রেলের আসলে গতিটা কত, মানে মেট্রো রেলটা কত স্পিডে চলে, এইটাই আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাতে লাইক এবং ফলো দিয়ে দিবেন, এবং এই ভিডিওটা নিয়ে আপনার কোনো মতামত থাকলে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। দর্শক, আমি আজকের ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত করব না। আমি এই মুহূর্তে আছি উত্তর স্টেশনে। তো আমাদের ট্রেন কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। ট্রেনে উঠে পড়বো, আর এরপরে অ্যান্ড্রয়েড স্পিডোমিটার দিয়ে আপনাদেরকে আমি মেট্রো রেলের গতিটা আসলে আজকে টেস্ট করে দেখাবো। আমার মাথায় কয়েকদিন ধরে ঘুরপাক খাচ্ছিল যে মেট্রো রেলে তো উঠতেছি, বাট এটা কি গতি নিয়ে চলছে, এটা একটু টেস্ট করা উচিত। সেই চিন্তা থেকেই আসলে আজকের ভিডিওটা করা। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন। ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও, পরের স্টেশন। তো দর্শক, আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি। দেখেন, আমার মতো আরও অনেকেই উঠেছে, মোটামুটি ভিড় আছে আজকে। তো আমাদের ট্রেন উত্তর স্টেশন থেকে অলরেডি ছেড়ে দিয়েছে। অল্প গতি নিয়ে চলছে, আশা করি কিছুক্ষণের মধ্যেই গতিটা বেড়ে যাবে। তো দর্শক, আপনারা অ্যান্ড্রয়েড স্পিডোমিটার অ্যাপসটার দিকে লক্ষ্য রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে ঢাকা মেট্রো রেল আসলে কি রকম গতি নিয়ে চলে। ওকে, উত্তরা সেন্টার, নেক্সট স্টেশন ইজ B411। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু অ্যান্ড্রয়েড স্পিডোমিটারে মেট্রো রেলের গতিটা কিন্তু উঠছে। এখন দেখেন 93 দেখাচ্ছে, 96, 94। তো একটা বিষয় বলে রাখি, আমি কিন্তু ম্যাক্সিমাম স্পিড পেয়েছি 97 কিলোমিটার পার আওয়ার। আরও একটা বিষয় বলে রাখা ভালো, এই 97 কিলোমিটার পার আওয়ার এই গতিতে কিন্তু ঢাকা মেট্রো রেল কখনোই সবসময় চলে না, এটা ওঠানামা করে। কারণ এত ঘন ঘন স্টেশন হওয়াতে আসলে খুব বেশি গতিতে আসলে দীর্ঘক্ষণ চলতে পারে না, কারণ একটু পরপরই একটা করে স্টেশন আসে, যার ফলে গতিটা আপ ডাউন করতে থাকে আর কি, যার জন্য স্পিডটা কখনোই ফিক্সড থাকে না। তারপর আমি দীর্ঘক্ষণ অ্যান্ড্রয়েড স্পিডোমিটার অ্যাপসটা ব্যবহার করে ট্রেনের ম্যাক্সিমাম গতি পেয়েছিলাম 97 কিলোমিটার পার আওয়ার, এবং অ্যাভারেজ স্পিড পেয়েছিলাম 63 কিলোমিটার পার আওয়ার। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, সবাইকে বিশেষভাবে অনুরোধ করবো আমার ডিডিএন অনলাইন টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।